আপনার মোবাইলে যে রিংটোনগুলো ডিফল্ট অবস্থায় দেওয়া আছে প্রত্যেকটি রিংটোন হয়তো আপনি ইউজ করে দেখেছেন, কিন্তু পছন্দ মতো রিংটোন সেট করতে পারছেন না আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে। এই জন্য আজকের এই ভিডিওটি মেক করলাম। আজকের ভিডিওতে আপনাকে হিউজ পরিমাণ রিংটোনের সাথে পরিচয় করিয়ে দেওয়া হবে। আশা করি আপনার কাছেও ভালো লাগবে। আপনার ফেভারিট রিংটোনটি সেট করে দিতে পারবেন আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে। সেই সঙ্গে অ্যালার্ম এবং নোটিফিকেশনের জন্য আলাদা আলাদা রিংটোন পেয়ে যাবেন। স্পেশাল নাম্বারের জন্য স্পেশাল কিছু রিংটোনও আছে। হ্যালো ফ্রেন্ড, আপনি দেখছেন প্রতিবারের মতো টেক অন বাংলা চ্যানেলের আরও একটি ইন্টারেস্টিং এপিসোড, এবং এই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি থাকবো আপনার বন্ধু নাসিম। আপনি যদি আমাদের চ্যানেলটি নতুন ভিজিট করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ আমরাই কিন্তু চেষ্টা করি আপনার জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসার। এই ভিডিওর মাধ্যমে ইউনিক কিছু শিখতে পারবেন। এই জন্য ভিডিওতে প্রথমে একটি লাইক করে দিন এবং ভিডিও শেষে আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কারণ আপনার একটি লাইক এবং কমেন্ট আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও তৈরি করতে। প্রথমে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে একটি অ্যাপ করতে হবে ইনস্টল। অ্যাপটি কিভাবে ইনস্টল করবেন ভিডিও শেষের দিকে আপনাকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেওয়া হবে। ফার্স্ট টাইমে দেখিয়ে দিচ্ছি আপনার মোবাইলে কিভাবে আকর্ষণীয় রিংটোন সেট করবেন। অ্যাপটি যখন আপনি ফার্স্ট টাইমে ওপেন করবেন, ওপেন করার সঙ্গে সঙ্গে এরকম হোম পেজ দেখতে পাবেন। আপনি যদি উপরের দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন ক্যাটাগরিজ একটি সেটিংস। আপনি যদি এই ক্যাটাগরিজ সেটিংসে ক্লিক করেন তাহলে ক্যাটাগরিজে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি এখানে হিউজ পরিমাণ ক্যাটাগরিজ পেয়ে যাচ্ছেন। যে কোনো একটি ক্যাটাগরিজ উপর ক্লিক করলেই কিন্তু আপনি সেই ক্যাটাগরি অনুযায়ী রিংটোন পাবেন। এবং উপরের দিকে দেখতে পাচ্ছেন নিউ রিংটোনস একটি সেটিংস। যে রিংটোনসগুলো এই অ্যাপে নতুন আপডেট আসে সেই রিংটোনগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এবং অ্যাপটি থেকে যে রিংটোনগুলো সবচেয়ে বেশি ব্যবহার করা হয়েছে সেই রিংটোনগুলো পাওয়ার জন্য আপনাকে টপ ডাউনলোডস এই অপশনে ক্লিক করতে হবে। এবং আপনি যদি উপরের দিক থেকে রিংটোনসে ক্লিক করেন তাহলে এখানে সিরিয়াল ওয়াইজ অনেক রিংটোনস দেখতে পাবেন। আপনি প্লে করে শুনতে পারবেন যে কোনো রিংটোন। এই জন্য প্রত্যেকটি রিংটোনের বাম পাশে কিন্তু প্লের একটি আইকন দেওয়া হয়েছে। আপনি প্রত্যেকটি প্লে করে দেখতে পারবেন। আপনার কাছে যে রিংটোনটি ভালো লাগে সেই রিংটোনটির ডান পাশে দেখতে পাবেন 4 লাইন একটি অপশন। আপনি এই 4 লাইনে ক্লিক করবেন। রিংটোনস, কন্ট্রাক্ট রিংটোনস, নোটিফিকেশনস এবং অ্যালার্ম রিংটোনস 4টি অপশন দেখতে পাচ্ছেন। এখন যদি আপনি রিংটোনসে ক্লিক করেন এবং অ্যালাওয়ে ক্লিক করে দেন তাহলে আপনাকে নিয়ে আসা হবে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের একটি সেটিংসে। এই সেটিংসটির পারমিশন অন করার পর আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর পুনরায় অ্যালাউ দেওয়ার প্রয়োজন হবে। আপনি অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়া হয়ে গেলে কিন্তু একটু লোডিং হবে। এখানে আপনি ধৈর্য ধরে অপেক্ষা করবেন। সঙ্গে সঙ্গে লোডিং কমপ্লিট হয়ে গেলে কিন্তু আপনার কাজ শেষ এবং আপনি এসে ক্লিক করে দিবেন। এই রিংটোনটি কিন্তু আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে সেট হয়ে গিয়েছে। স্পেশাল কোনো নাম্বারের জন্য আলাদা রিংটোন সেট করতে চান তাহলে কন্ট্রাক্ট রিংটোনে ক্লিক করে দিয়ে নাম্বারটির জন্য আপনি এই রিংটোনটি সেট করে দিতে পারবেন। সেই সঙ্গে নোটিফিকেশনের জন্য আপনি আলাদা রিংটোন সেট করতে পারবেন এবং অ্যালার্মের জন্যও। আশা করি আপনি বুঝতে পেরেছেন। আমি আপনাকে প্লে করে রিংটোন দেখাতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখিত। আপনার ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। অ্যাপটি ইনস্টল করার জন্য আপনি চলে যাবেন অ্যান্ড্রয়েড মোবাইলের গুগল প্লে স্টোর অ্যাপে। বেস্ট নিউ রিংটোনস 2020 ফ্রি ফর অ্যান্ড্রয়েড লিখে সার্চ করলে অ্যাপটি পেয়ে যাবেন। অ্যাপটির রেটিং পয়েন্ট আপনি যদি দেখেন তাহলে অবাক হয়ে যাবেন।